আজকের নাটক স্বজন বাদিয়ার খাট। রচনা জসিম উদ্দিন। নির্দেশনা ও পরিবেশনায় পদাতিক নাট্য সংসদ। নাট্যানুষ্ঠান স্বজন বাদিয়ার ঘাট। কাহিনীর কথা করিব বর্ণ, এদেশের এক অজপাড়াগা শিমুলতলি নাম, থাকতো সেথায় মিলে মিশে নমু মুসলমান। গরিব তারা ছোট খাটো সুখ দুঃখ লয়ে শিমুলতলি গায়ের মাঝে আছে যে এক হয়ে, নমুর মধ্যে নমু সেরা গদায় মরল নাম, দেখতে যেমন নামেও তেমন তেমন তাহার কাম, হারে তেমন তাহার কাম। সবার মাঝে গরব তাহার লক্ষ্মী ঘরে, দুলালি নাম দুলি বলে ডাকে আদর করে, সমীর শেখের ভাজন বেটা বাপরি মাথায় ঘেরা, স্বজন তাহার নামটি বলে সবার চেয়ে সেরা। উভয় তারা ব্যস্ত থাকে নানান রকম কাজে, সারাটা দিন খেলে বেড়ায় দোপুকুর পারে, হারে দোপুকুর পারে। এমনি করে পাঁচটি বছর পার হয়ে গেল, এসে খেলে দুলি সুজন আরো বড় হলো, আরো বড় হলো। পরে বলবো তাদের কথা করিবি বরণ, রামনগরের নাইবের কথা, রামনগরের নাইবের কথা করিব বর্ণন রে, করিব বর্ণন। জমিদারের হাট বসিবে শিমুলতলি গায়ের পরে, দিক্রি জারি দিক্রি জারি, গ্রাম থেকে সব যাও গো সরে। রক্ষা করো রক্ষা করো মাথার দিব্যি নায়েব মশাই, বাপ দাদার এই ভিটে ছেড়ে বলো মোরা কোথায় দাঁড়াই। সোজা কথায় বলতে গেলে ছোট লোকের বার বেড়ে যায়, বলে কিনা কোথায় যাব, কোথায় যাব গ্রাম ছাড়িয়া নায়েব মশাই, নায়েব মশাই, নায়েব মশাই যেন ওদের বাবার বাবার চাকর, কর্তারা সব কোথায় যাবেন বলতে হবে তারও খবর। বন বাদারে চক পাথারে যেথায় খুশি যাস না চলে, শিমুলতলি হাট বসিবে সোজা কথায় দিলুম বল, না হয় আমি দেখে নেব দেওয়া নিকট খুলুক আগে, বিক্রি জারি আনবো ডেকে দেখবি তখন কেমন লাগে। কি হে গদাই মোড়ল, কোত্থেকে বলে আসছো ছুটে, যদি কিছু বলার থাকে বলো তবে সামনে এসে। নায়েব মশাই, কি বলি আর, যায় যে আমার বুক ফাটিয়া, সেই ঘটনা করলে স্মরণ বুকটা উঠে ছ্যাঁত করিয়া, মহরমের মেলার পরে মিলে যত মুসলমানি, এমন মারি মারছে মোদের, বেঁচে আছি কেবল প্রাণে। কি বললে গদাই মোড়ল? নমুর মাথায় লাগায় বাড়ি, এতই সাহস নেড়ের বুকে, গোত্র সাপের লেঙ্গুর ছিঁড়ে আজও তারা ঘুম ওই সুখে। কি করিব নায়েব মশাই,
দুঃখে আমার চাই ফেটে বুক, সাতটা গ্রামের মুসলমানে এলো যখন উদ্যতরুক, মোরা মোরা তখন ভরকে গেলাম, নইলে পরে দেখে নিতাম। আপনি এখন কি যুক্তি দেন তাই এখানে জানতে এলাম। আমায় হবে যুক্তি দিতে, আমায় হবে যুক্তি দিতে, শিমুলতলির গদাই মরল পিঁপড়ে খাদায় তার লাঠিতে, নিতাই ধোবা নাইকি গায়ে সরকি থেকে ঘুম ধরেছে, মধুরপোলা বিন্দু নাপিত গাঁও ছেড়ে কি পালিয়ে গেছে, গহরমাঝির রামদা কোথায়, দুঃখী রামের কোথায় কুঠার, কালুর বেটা কানাই রামের জ্যোতির কানে নাইকি রে ধার। সবই আছে নায়েব মশাই, আমরা শুধু হুকুম চাহি। আমি বলি কি, আপনি ছাড়ার আমাদের সহায় নাই। হুকুম চাহিস, হুকুম চাহিস, রক্ত ফুটে বুকের ডগায়, হুকুম তবে আসুক নেমে কাল বসেকির ঘূর্ণি দোলায়, হুকুম তবে নৃত্য করুক গোত্র সাপের মাথার উপর, হুকুম তবে হাস্য ছড়াক শিমুলতলির হাজার গড়ে। হুকুম চাহিস, হুকুম চাহিস, হুকুম মোর অগ্নি ঢালা, শিমুলতলির কে আছো আজ পরবি গলে ইহার মালা। শোন বলে রাত দুপুরে মুসলমানের ভাঙবি পাড়া, শিমুলতলির গ্রাম হতে আজকে তাদের করবি ছাড়া, সামনে যারে যেথায় পাবি খাঁড়ার ঘায়ে মুন্ড নিবি, নেরের লাঠি নমুর ঘাড়ে আজকে তাহার দাঁত লইবি, গর্জে বলো গদাই মরল, গর্জে বলো রাম বেহারা। দোহাই নায়েব মশাই, ফিরিয়ে নাও হুকুম তব, চাড়াল মুচি যা বলো না ওদের সাথে তাহাই হব। কি আমার হুকুম মানবি না কো, আমার হুকুম মানবি না কো, ডিক্রি জারি ভাঙবো বাড়ি লুটবো বেসাত যাক না আরো দিন দু চারি, মাঠের জমি ক্রক করিব বাস গাড়িতে ঢোল বাজায়, ভিটে নাহি চরলে ঘুঘু নাম রাখিব নাম ফিরায়। তাহাই হবে, তাহাই হবে, তাহাই হবে নায়েব মশাই, পিছে যাওয়ার পথ যদি নাই সম্মুখ পানে ছুটবো সবাই। এই তো সাবাস, এই তো সাবাস, এই তো সাবাস, মহামায়ার ভক্ত তোরা, রক্ত খাকির আদেশ আজি পালন করে আয়গে তোরা। শোনো সকল ভাই, আজ হতে আর শিমুলতলিতে আমাদের তরে নাহি কো ঠাঁই, এই মসজিদে শেষ নামাজের জামাতে আজকে হইয়া খাড়া, আর কিছু মুরা নাহি ভাবি যেন সারে জাহানের মালিক ছাড়া। এসো ভাই মুরা মোনাজাত করি হাত উঠাইয়া খোদার কাছে। মুন্সি সাহেব, মুন্সি সাহেব, আপনার কাছে ছোট্ট একটি আরজ আছে। মুন্সি সাহেব, জানি আমি জানি অনেক বোঝেন আমার থেকে, আজই আপনার বুদ্ধি বুঝিতে চেষ্টা করেও গেলাম ঠেকে। হাতে লাঠি থাকতে হাতে বিনা কায়দা ছাড়িলে গ্রাম, শিমুলতলির মুসলমানেরে ঘৃণায় যে কেহ লবে না নাম, মরি আর বাঁচি বাপের ভিটায় রহিব আমরা কামড়ে মাটি, আজরাইল যদি সামনে দাঁড়ায় হেতা হতে কেউ যাবো না হটি, কি বলো ভাইরা, বুকের পাটায় আজ হাত দিয়ে বলো তো সবে, চোরের মতো পালিয়ে যাবে না মানুষের মতো হেতায় রব। পালাবো না মোরা, পালাবো না মোরা, পালাবো না মোরা, কিছুতে নয় হয়তো হেতায় বাঁচিব নতুবা করিব এ গাও কবর ময়। সমীরের বেটা সজন আমি, খুন ফুটে মোর টকবগে, যাবে যাও পাশানের গায়ে মরি বাজি বক্ষ ঠুকে। ভাইরা আমার, দিনে পাঁচবার এই মসজিদে নামাজ পড়ি, খোদা রসুলের পথ পাইয়াছি কোরআন সামনে ধরি, এই মসজিদ কারে দিয়ে যাবে, ফজর মেহেদি মাখার আগে মুয়াজ্জিনের আজান ধ্বনি উঠিবে না আর মহন বাগে, বলো ভাইসব এ গায়ের চেয়ে পবিত্র ঠাই কোথায় হবে, এথায় যদি মরি এই মক্কায় আমাদের সব কবর হবে, এ গাও ছাড়িয়া যাব না, যাব না, রক্ষা করিতে ইহার মাটি, প্রাণ যদি যায় সে প্রাণ হইবে বাঁচার চাইতে অনেক খাটি। জানি আমি ভাই জানি,
তোমাদের এই সবার মুখে শুনিয়া গান বৃত্ত হয়েছি আমার বুকের রক্ত সাগরে ডাকে তুফান রামনগরের নায়েব মশায় খেপিয়ে দিয়েছে নমুর দলে মূর্খ তাহারা এখনো শেখেনি সুজন কুজন কাহারে বলে তিন গ্রামের মিলিয়াছে নমু সামান্য মোরা কজন লোক ডাক ছেড়ে যাবে দাঁড়াবে এসে অসাধ্য হবে ফিরাতে রোগ কথা শোনো ভাই কাজীর গায়েতে আমরা সকলে পালাইয়ে যাই সেথায় মোদের আশ্রয় দিবে মুসলমানেরা জাতের ভাই সেখানে আমরা দলে বেশি হব দরকার হলে সুযোগ বুঝে আগের দিনের যত প্রতিশোধ লব নমুদের সমানে যুজে মুন্সি সাহেব এখন আপনার কথাই দিলাম সায় আজকে রাতেই তবে পালায়ে যাব দূরে কাজীর গায়ে তাহলে এসো ভাই আজ মোরা যাইবার কালে শেষ মোনাজাত করিয়া যাই খবর আছে গো খবর আছে জব্বর খবর দিতে পারি মুসলমানেরা দলে বলে সব গাও ফেলে আজ গেছে ছাড়ি ঘর বাড়ি সব পড়িয়া রয়েছে ঘরের মানুষ পালাইয়া গেছে না জানি কিসের তরে পীরের দরগা শূন্য আজকে বিড়াল কুকুর ফিরিতেছে সেথা আপন ইচ্ছে ভরে মসজিদে যাবে আজান হাকিয়া মুসলমানেরা প্রভাত না হইতে নামাজের জামাতে হইত খাড়া সেখানে আজকে গোটা দুই সার মাটি খুঁড়িতেছে আপনার মনে শিঙে শিঙে দিয়ে ঝাড়া মুসলমানদের শেষ করিলাম শুধু বাকি রহিল নমুর দল আমারে কেমনে ভুলিল তার তরে দুলি কত লাঞ্ছনা পেয়েছে মায়ের কাছে পাড়া পড়শিরা রটায়েছে যাহা মারের চাইতে কত না কঠিন লাগিয়াছে তার কাছে কে বাঁশি বাজায় কোন দূর পথে গভীর রাতে গোপন বেদনা ছাড়িয়া উদাস সুরে তুলির বুকের কান্দনখানি সে কি জানিয়াছে তাহার বুকের দেখিয়াছি কি সে বুকে পুরে এ কি এ যে সজন সজন আমার সজন তুলি তুলি তুমি এই রাতে এই সাজে গভীর অরণ্যে সজন আমার বিবাহ আজিকে এই দেখো আমি হলুদে করিয়া স্নান লাল চেলিয়া শাখা সিঁদুর আলতার রাগে সাজায়েছি দেহ খান তোমারে আজি ডাকিয়েছি কেন নিকটে আসিয়া শুনো তবে কান পাতি এই সাজে আজ বাহির হইব যেথা যায় আখি তুমি হবে মোর সাথী দুলি দুলি তুমি এখনো অবুজ বুদ্ধি শুদ্ধি কখন বা হবে হায় এ পথের কি বা পরিণাম তুমি ভাবি আজকে দেখিয়াছো কবুতায় ভাবিবার আর অবসর নাহি বনের আধারে মিশিয়াছি পথখানি দুটি হাত ধরে সেই পথে আজ যত জোরে পারো মোরে নিয়া চলো টানি তোমারে লইয়া উধাও হইব তারপর যবে ক্ষিপ্ত নমুর দল মোর গায়ে যে লাফায়ে পড়িবে দাঁত নিতে এর লইয়া পশুর বল নিজের স্বার্থ দেখিলে সজন তোমার গ্রামের ভাই বন্ধুরা আছে তাদের কি হবে তোমার কি হবে মোর কথা তুমি ভেবে না দেখিলে পাছে তোমার তরুতে আমি ছিনু লতা শাখা দুলাইয়া বাতাস করেছ যারে আজি কোন প্রাণে বিগানার দেশে বিগানার হাতে বসবাস দিবে তারে জানি আমি জানি আমারে ছাড়িতে তোমার মনিতে জাগিবে কতক ব্যথা তবু সে ব্যথারে সহিও গো তুমি শেষ মিনতি করিও না অন্যথা আমার মনে এই আশ্বাস রইল একদিন তুমি ভুলিতে পারিবে মোরে
সেই দিন যেন দূরে নাহি রয়, এই আশিস আমি করে যাই বুক ভরে। সজন, সজন, তার আগে তুমি যে লতার বাদ ছিঁড়িলে আজিকে হাসি এই তরুতলে, সেই লতা দিয়ে আমার গলায় পরায় যাও ফাঁসি। ছোট বয়সের সেই দুলি তুমি এত আজ শিখিয়াছো বলিবারে, হায় আমি কেন সায়ের ভাসানু দেবতার ফুল সরলাই বালিকারে। দুলি, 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 ওই শুনো দূরে উঠে কোলাহল, নোমরা সকল আসিছে দিক পানে, হয়তো তারা এক্ষুনি আমাদের দেখিতে পাইবে এইভাবে এইখানে। বেশ, তবে চলে যাও তুমি, আমি নিয়ে গেনু এই পরিণামের যত কলঙ্ক জ্বালা, তুমি নিয়ে যাও সে সুখ তরুর যত ফুল আর যত গাথা ফুলমালা, যাইবার কালে জনমের মতো শেষ পদধূলি লয়ে যাই তব শিরে। আশিস করিও সেই দুলি যেন শত ব্যথা মাঝে রহে হতভাগিরে ঘিরে, সাক্ষী থাকিও সীতার সিঁদুর, সাক্ষী থাকিও হাতের দুগাছি শাখা, সজনের কাছ হতে পেলাম আমি এ জনমে সবচেয়ে বড় দাগা। দুলি, দুলি, তবে ফিরে এসো তুমি, চলো দুজনে যেদিকে চরণ যায়, আপন কপাল আপনার হাতে যে ভাঙিতে চাহে কে পারে ফিরাতে তারে। দুলি, দুলি, খুব ভালো করে ভেবে দেখো তুমি, এখনো রয়েছে ফিরিবার অবসর, শুধু নিমিষের ভুলের লাগিয়া কাঁদবে যে তুমি সারাটি জনমভর। অনেক ভাবিয়া দেখেছি সজন, তুমি যেথার অবে সকল জগৎখানি শত্রু হয়ে দাঁড়ায় যদি বা, আমি তো তাহারে তৃণ সম নাহি মানি। তবে যত জোরে পারো পাচালাও দুলি। কি হলো গদাই মোড়ল, নমুর পাড়ার বিয়ের বাজনা হঠাৎ থামলো কেন? নায়েব মশাই, গরিব আমরা হয়েছে মাথায় বাড়ি, নমুর কুলেতে কলঙ্ক দিয়া চলে গেল চোরা লোকের আবাস ছাড়ি, ধূপ কাপড়ে দাগ লাগিয়াছে, পাহাড় ভাঙ্গিয়া পড়েছে মাটির পরে, বিবাহের কোণে পালাই গিয়েছে না জানি কোন বেগানার হাত ধরে। কাজের গ্রামে খবর নিয়েছ? খবর নিয়েছি নায়েব মশাই, সুজনের সেতা পাওয়া যায়নি কো দেখা, কাল বিকেলে কেহ কেহ তাকে ঘুরিতে দেখেছে শিমুল তলিতে একা। যা ভেবেছি তাই, হাতে লাও লাঠি, সরকি ঘুরাও, হাক মারো মারো ডাক, সুর শুনে তার আকাশ বাতাস পাতাল ফারিয়া চৌচির হয়ে যাক, তারপর আছে সদর কাচারি থানার দারোগা, আমি লব সব বুঝে, ডিক্রি করিয়া ডিক্রি জারিতে ভিটে মাটিস ঘর লইব নিলাম করে, হাহাকার করি কাঁদিয়া ফিরিবে পথে পথে তারা বলিনু শপথ করি। মুন্সি সাহেব, মুন্সি সাহেব, খবর আছে, খবর, খবর। খবর মানে কিসের খবর ছদন মিয়া? শিমুল তলির নমুর দলে কাজীর গায়ে আসছে ধে। এত সাহস নমুর দলে? বদরুদ্দি, রামদা কোথায়? নিজাম ঢালি ঢাল নিয়ে আয়, এক পলকে আয় নিয়ে আয়। কিসের খবর, কিসের খবর? কাজীর চকের মধ্যিখানে ওই উঠেছে যে হাঁক, কাল বৈশাখীর ঝড়ের গানে মেঘনালদে বান ডেকেছে, ঢেউ ছুটেছে ক্ষিপ্ত হয়ে, ফেলা ছড়ায় সর্বনাশের জুড়বে খেলা দুতির লয়ে। মশাল পরে জ্বলছে মশাল আগুন দিয়ে রাতের বুকে, সর্বনাশের নাচন নাচি কোন খেপা আজ আসছে রুখে। দাঁড়াও তবে দাঁড়াও গায়ে, যে যেখানে বীর পালোয়ান, হস্তে লাহো হাতের লাঠি, ক্রমরতে ঝুলাও কৃপান, সরকি আনো, রামদা আনো, ঢাল বাজে নৃত্য করো, আলি আলি শব্দ করি, আকাশ জমিন পাতাল করো। কাজীর গায়ের সুনামাজি নিয়ে চলো মুঠার তলে, এবার তাহার পরক হবে বাহুর তলে বুকের বলে। স্নেহ মই মাগো আমার
শোনো দুলি, এভাবে সারা জীবন কাঠের ব্যাপার করে আমাদের দিন এমনি করিয়া কাটিবে না চিরতরে। ও গায়ের এক ব্যাপারেই নাই এসেছি হইয়া ভাগি, কালকে যাইব দূরের সফরে কোষ্টাবাটের লাগি। রাতের বেলায় কেদারির মাতা থাকিবে তোমার কাছে, পাটের ব্যাপারে কত লাভ হয় বুঝিতে পারিবে পাছে। কাজ নেই বাবা এত লাভ দিয়ে, এমনি গরিব হয়ে আমাদের দিন কাটিয়া যাও একে অপরের লয়ে। তাছাড়া রয়েছে বিপদ আপদ, নোমরা পাইলে টের, হয়তো এখনই লোকজন নিয়ে আমাদের দেবে ঘেরে। হাই টের পাবে, তিন চার দিন, এর বেশি কবু নয়, তারপর আমি চলিয়ে আসিব, তুমি করিও না ভয়। পাটের ব্যাপারে কারি কারি টাকা, দেখিও তোমার তরে জলে ভাসা শাড়ি ময়ূরের পাখা আনিব কদিন পরে। ও দুখান হাত খালি পড়ে আছে, নাকেতেও বেসর নাই। লক্ষ্মীটি তুমি কিছু ভেবো না কো, এবার আমি যাই। আমি সেই নায়েব মশাই জেলায় গিয়ে নালিশ করি, নারী হরণ মোকদ্দমায় স্বজনেরে দিলেম ধরি। তারপরে তার বিচার হলো অত শত কি বা জানি, 7টি বছর মেয়াদ তাহার, ঘুরিয়ে নাকে জেলের ঘানি। জেল হইতে খালাস পে শুনলো যখন সবার মুখে, নতুন বিয়ের বরকে নিয়ে দুলির দিবস কাটছে সুখে। মনের দুঃখে তখন নাকি ফিরল না সে আপন গায়, দেশান্তরি ছুটল কথা, দুর্দেশী এক বেদের নাই, দুর্দেশী এক বেদের নাই। আমার মন তো বসে না গৃহ কাজে সজনী গো, অন্তরে বৈরাগীর লওয়া বাজে। আমার মন ওধার দিয়ে যায় কে ডাও, আমি শিমুলতলির গদাই মরল, কে কথা কয়? সমীর লেঠেল, সমীর লেঠেল তুমি? সত্যি আমায় চিনতে পারোনি ভাই, শিমুলতলি জড়িয়েছিলাম আমরা যে ক ভাই, দেখা হলো ভালোই হলো, কদিন বার আছে, ইচ্ছে ছিল দু চার কথা বলবো তোমার কাছে। মাথার উপর ঘুরছে সমন, ভালোই হলো ভাই, জন্মের শোধ দু চার কথা তোমায় বলে যাই। ওসব কথা আর তুলো না, সবই তো মোরা জানি, কি হবে আর, ক্ষত স্থানে নুনের ছিটা হানি। না ভাই, আমি শোধ লইব, শোধ লইব আজ, যে পরালো আজ আমাদের এমন কাঙ্গাল সাজ। কি প্রতিশোধ লইবে মোরল, আর তো কেহ নাই, দেশ জোড়া আজ কবর গড়ে ঘুমিয়েছে সব ভাই। শিমুলতলির মোল্লা বাড়ি, ভিটেই ভিটেই ঘর, দলি যাতে হাট মিলিত সারাটা দিন ভর, 7টি ঘরে 7টি ডোলে গলায় গলায় ধরি, ফসল মোদের উঠোন ভরি করত গড়া গড়ি, মোদের বংশে জ্বালতে বাতি কেউ নেই আর বাকি, কাজে গায়ে গড় স্থানে এলেন তাদের রাখি। শোধ নেব ভাই, শোধ নেব এর, তারই প্রতীক্ষায় আজও আছি আগলিয়ে এই জীর্ণ জীবনটা। যার আদেশে আজ আমাদের এমন দশা ভাই, তাহার গায়ে খড়কুটারও আঁচড় লাগে নাই। শোধ লবে আজ কার পরে ভাই, সমীর লাইঠেল, নম মুসলমানের হয়ে লয় না লাঠি আর, আজ সেই হাতে নেই শক্তি, কবরখানায় বসে কিয়ামতের কদিন বাকি, দেখি যে আগ কষে। না ভাই, ইয়ার শোধ লইব, সারা জনম ভরি দুঃখের দেশে ঘোরায় যারা মোদের এমন করি, তারা যদি রয় বেঁচে আজ, হয়তো দুদিন গেলে নমু মুসলমানের বিবাদ আবার দিবে জেলে। রামনগরের নায়েব মশায় শয়তানেরই আজ, ভবপারে পাঠিয়ে তবে পর্ব মরণ তাহার। কি কথা আজ বলছো মরল, বুঝতে নাহি পারি, রামনগরের নায়েব সে তো নমুর শরীর ভাই। নমুর শরীর? অমির লেঠেল, প্রণাম নিয়ে যারা কৃপা করেন বুঝবো আজ নমুর শরীর তারা, মোদের যারা কুকুর বিড়াল তারও অধম করে, পিঠের পরে হানছে লাঠি সারা জনম ভরে, মোদের বুকের পাঁজর ভেঙে গড়ছে ইমারত
মাথার উপর টানছে তারা জমিদারের রথ। কাজ্জা করে কি ফল পেলাম, নমু মুসলমান, কেউ ঘুমালো গড়ে, কেউ চিতায় দিল প্রাণ। তোমার চোখে আমার চোখে সমান জলের ধারা, শিমুলতলি হাট বসায় ফুর্তি করে তারা। চাই প্রতিশোধ, চাই প্রতিকার, বুকের হাহাকার, নইলে যে আর থামবে না কো, গেলেও মরণ পার। কি কথা আজ বলছো মরণ, বুকটা ফুলে রয়, নমু মুসলমানের আজ নতুন পরিচয়। দেশ জুড়িয়া কবরখানায় শুয়ে আছে সব ভাই, শ্মশান ঘাটে নিবছে চিতা, বক্ষে নিবে নাই। তীব্র তাহার অনল জ্বালা অঙ্গে মেখে তবে, দু ভাই এসো লাফিয়ে পড়ি, যা হবার তাই হবে। তারে টানা মধ্যের তারে আনা গোনা, প্রেম রসে মধুর ঝংকারে। খবর খবর কিসের খবর, গুজব শুনে গায়, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়। খবর খবর কিসের খবর, গুজব শুনে গায়, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়। ও হো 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 হো, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়। খবর খবর কিসের খবর, গুজব শুনে গায়, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়, রামনগরের নায়েব মশাইর খোঁজ না পাওয়া যায়। আমার সুজন বাইদা নাম, দেশি বিদেশি ভুইরা মরি জানে সবারে ফের নাম। আমার সুজন বাইদা নাম, দেশি বিদেশি ভুইরা মরি জানে সবারে ফের নাম। আমার সুজন বাইদা নাম, ময়ূর পাখা ঝিনুক মোতি নানান পুতির মালা, হায় রে নানান পুতির মালা। ধরে ধরে সাজানো আছে সুজন বাইদার ডালা, আমার সুজন বাইদানাম, দেশি বিদেশে ভুইরা মরি জানে সবারে ফের নাম। আমার সুজন বাইদানাম। দুপুরবেলা কে এলো বাদিয়া, দুপুরের রোদে নাহিয়া ঘামের জলে, ননদিল তাকে ডেকে নিয়ে আয়, বসিবারে বল কদম গাছের তলে। শোনো শোনো হে নতুন বাদিয়া, রঙিন ছাপের ঢাকনা খুলিয়া রাখো, দেখাও দেখাও মনের মতন সুতা সিঁদুর তুমি কি কি আনিয়াছ। দেশাল সিঁদুর চাই না কো আমি, কোটায় ভরা চিনির সিঁদুর চাই। দেশাল সিঁদুর বড় নরুপুরো, সিথায় পড়িয়া ঘামের জলেতে নয়। তোমার লাগিয়া এনেছি কন্যা, রাম লক্ষণ দুগাছি হাতের শাখা, চিনদেশ হতে এনেছি সিঁদুর, তোমার রঙিন মুখের মমতা মাখা। কি দাম তোমার রাম লক্ষণ, শঙ্খের লাগি সিঁদুরের কি দাম লাগে, বেগানা দেশের নতুন বাদিয়া, সত্য করে কহ গো আমারে আগে। আমার শাখার কোনো দাম নাই, ওই দুটি হাতে পরিয়ে দিব বলে বাদিয়ার ডালি মাথায় লইয়া দেশে দেশে ফিরি, কি হবে খবর লয়ে। ননদিল তুই উঠোনতে চলে যেতে বল বিদেশি এই বাদিয়ারে, আর বলে দিল ওসব দিয়ে সে সাজায় যেন গো আপনার অবলারে। কাজল বরণ কন্যালো তুমি, ভিন দেশি আমি, মোর কথা নাহি ধরো, যাহা মনে লয় দিও দাম পরে, আগে তুমি মোর শাঁখা সিঁদুর পরো। বিদেশি বাদিয়া নাই নাই থাকো, পশরা লইয়া ফেরো তুমি দেশে দেশে, এ কেমন শাখা পরাইছ মোরে, কাঁদিয়া কাঁদিয়া নয়নের জলে ভেসে, মাথার সিঁদুর পরাইছ তুমি, সিঁদুরের গুঁড়ো ভিজালে চোখের জলে। ননদিল তুই একটু ওধারে ঘুরে আয়, আমি জেনে আসি ও কি বলে। কাজল বরণ কন্যালো তুমি, আর কোনো কথা শুধাইও না মোরে, সোঁতের শ্যাওলা হইয়া যে আমি দেশে দেশে ফিরি, কি হবে খবর লয়ে। সুখে থাকো তুমি, সুখে থাকো মেয়ে।
ফিথায় তোমার হাসে সিঁদুরের হাসি, পরাণ তোমার ভরুক লইয়া স্বামীর সোহাগ আর ভালোবাসাবাসি। কে তুমি, কে তুমি? সজন, সজন, যাও যাও তুমি, এখনই চলে যাও, আর কোনো দিন ভ্রমেও কখনো ওরাল খালিতে পারায়ও না তব পাও। ভুলে গেছি আমি, সব ভুলে গেছি, সজন বলিয়া কে ছিল, কোথায় কবে ভ্রমেও কখনো মনের কিনারে আনি না কো তারে, আজি কার এই ভবে। দুলি, দুলি, তুমি এও পারো আজ, বুক খুলে দেখো, শুধু ক্ষত আর ক্ষত, এতটুকু ঠাঁই পাবে না কো সেথা একটি নখে রাচর দেবার মতো। সেসব জানিয়া মোর কিবা হবে, এসব আলাপ পর পুরুষের শোনে, যেবা নারী ঘরে শত বৎসর জ্বলিয়া পুড়িয়া মরে নরকের কোণে। যাও তুমি, যাও তুমি, এখনই চলিয়া যাও, তব শনে মোর আছিল যে পরিচয়, এ খবর যেন জগতের আর কখনো কোথাও কেহ নাহি জেনে লয়। দুলি, দুলি, মোরে আরো ব্যথা দাও, কঠিন আঘাত দাও, আরো আরো, ভেঙে যাক বুক, ভেঙে যাক মন, আকাশ হইতে বাজারে আনিয়া ছাড়ো, তোমার তোমার লাগিয়া দশের সামনে, আপনার ঘরে লয়ে সব অপরাধ, সাতটি বছর কঠিন জেলের ঘানি টানিলাম, না করিলাম প্রতিবাদ। যাও তুমি যাও, ওসব বলিয়া কেন মিছে মিছে চাহ মোরে ভুলাইতে, আসমান সম পতির গরম, আসিও না তাহে এতটুকু কালি দিতে। ভুলে যে গিয়েছ ভালোই করেছ, আমার দুঃখের এতটুকু ভাগী হয়ে জনমের শেষ বিদায় করিতে, পারিতে না মোরে দুটি ভালো কথা কয়ে, হায় হায়, আমি তোমারে খুঁজিয়া বাদিয়া আর বেশে কেন ভাসিলাম জলে, কেন তরি মোর ডুবিয়া গেল না ঝরিয়া রাতের অথই নদীর জলে, কেন বা তোমারে খুঁজিয়া পাইনু, এ জীবন যদি ব্যথার নাহি কো শেষ, পথ কেন মোর ফুরাইয়া গেল, নাহি পৌঁছিতে মরণের কালো দেশ। নিজের কথাই ভাবিলে সজন, মোর কথা আজ না, না কাজ নাই বলে, সকলি যখন শেষ করিয়াছ কি হবে আর পুরনো সে কাদা জলে, ওই ওই বুঝি মোর স্বামী এলো ঘরে, এখনই তুমি চলে যাও নিজ পথে, তোমাতে আমাতে ছিল পরিচয়, ইহা যেন কেহ নাহি জানে কোনো মতে, আর যদি পারো আশিস করিও, আমার স্বামীর সোহাগ আদর নিয়ে এমনি করিয়া মুছে ফেলি যেন সেসব কাহিনী তোমারে আমারে নিয়ে। যেও না, যেও না, শুধু একবার আখি ফিরাইয়া দেখে যাও মোর পানে, আগুন জ্বেলেছ যে গহন বনে, সে পুরিছে কি আজ ব্যথা লইয়া প্রাণে। দেখিব তোমায় কৃষানের রানী বলিবে কিংবা তার চেয়েও মনোরমা। না না, কাজ নেই, সত্যি বলো তো, মোরে ভালো লাগে তব? খুব ভালো লাগে, কত ভালো লাগে, মুখে তো কেমনে কব, যেমন খেতেতে মই দিতে লাগে, যেমন কাটিতে ধান,
আতির উপর আতি বেঁধে যায়, খুশিতে ভরিয়া প্রাণ। আচ্ছা, আমারে কেউ যদি আজ জোর করে নিয়ে যায়? ধর, তা কি হয়? তুমি মোর বউ, জানে সব লোক গায়। আমি তো তোমাকে কারো কাছ থেকে চুরি করে আনি নাই, দস্তুর মতো বিবাহ করে এনেছি, জানে সব লোক গায়। আর যদি কে নিতেই আসে বা, তুমি তা যাইবে কেন? ও, আমি যে স্বামী, মোর সাথে তুমি ঠাট্টা করেছ যেন। আহা, মনেই করো না। যদি কেউ মোরে জোর করে নিয়ে যায়, তুমি কি বা করো? জানি তো আমার আজিকে যে মন চায়। কি কহিলা তুমি? গোরা চাঁদ রায়, তারাপদ রায়ের নাতি, কঠিন হাতের থাপ্পরে যার লুটাত হাতি, তার পোলা আমি কালা চাঁদ রায়, বেঁচে আছি যতক্ষণ। আমার তীরে ছিনাইয়া লয় হেথা রয় কোনজন, কল্লা দাতার টান দিয়া আমি ছিঁড়িতে পারি না হাতে, হাড্ডি তাহার ভাঙিতে পারি না আশ্রাইতে। জানা যাবে সব, বসো দেখি এইবার, তোমার চুলেতে সিঁথি করে দেই, একটু নোয়াও ঘর। তোমারে একটা কথা বলিবার ইচ্ছে হতেছে আজ, হঠাৎ এমন কি খেয়াল হলো, করেছ এমন সাজ? তা তোমার বুঝি ভালো লাগছে না, খুলে ফেলি সব। রাগ করো না, রাগ করো না, মূর্খ যে আমি, বুদ্ধি কোথায় হবে, কি বলিতে ছাই কি বলিয়া ফেলি। সত্যি বলিতে কি বা, তুমি যেন আজ সেজেছ আমার আধার ঘরের দিবা, গরিবের ঘরে পড়িয়াছ তুমি, মনের মতন করে সাজাতে পরাতে পারিনি আমি নানান গহনা ভরে। যাহা এনে দেই, অভিমানে তাও অঙ্গে পরো না হয়, আমার পরাণ সারা দিন রাত কাদেশে বেদনায়। তোমারে এমন মানায়েছে আজ, সে তব মুখ পানে, ইচ্ছে হয়েছে নাচি যেন আমি, উঠি জোরে গান ধরে। কথা না থাকিলে ওই মুখে তব ভানিত সকলে ধান, তোমারে পাড়ায় চিরা কুটে কুটে করিতাম খান খান। বাজে কথা থাক, আজ তো গায়ে বেদে এসেছিল কত, কেন রাখো নাই চুরি ও গহনা আপন মনের মতো? আহা, ওই শোনো, বেদে নাও হতে কেমন বাজিছে বাঁশি। আহারে, কাহার বুক ভাগিয়াছে, লয়ে কি দুঃখের রাশি? ছাই বাঁশি বাজে, তার চেয়ে এসো দুজনে গল্প করি, হাসি তামাশায় কাটিয়ে দিয়ে আজিকার বিবাহ করি। না না, তুমি শোনো, এমন মধুর সুর আমি কভু শুনি নাই। মন বলে আমি পাখি হয়ে তার সুর শুনে উড়ে যাই। দেখো পায়ে পড়ি, আমার একটি কথা পারো রাখিবার, কে বাঁশি বাজায়? কহ যে উহা বাজায় না যেন আর। কেন থামাইবে, কান পেতে শোনো, যেন কার কত ব্যথা, রাতের উড়াল আওলা বাতাসে কহিছে মনের কথা। আমার কথায় তুমি কি উহারে থামাইতে পারো না কো? এত পারি আমি, শত পারি আমি, শুধু মুখেই বলিয়া থাকো। চুপ করো, বড্ড ঘুম পাইতেছে, বাঁশি যেন আজ মোর দুটি নয়ন ভরিয়া আনিছে, কোথাকার ঘুম ঘোর। না না, তুমি আজ ঘুমোতে পারবে না, বাহিরে গহন রাতে কালো কুজ্জটি আধারের পথে দোলাইছে তারা বাতি। ঘুম আসে দুলি, ঘুম আসে, আমি যাই। শোনো শোনো কথা মোর, রহিয়া রহিয়া উতল পবনে বাজিছে নিঠুর বাঁশি, সুরের সুতোয় দোলায় দোলায় কাহার গলায় ফাঁসি। ওগো, কেন তুমি ঘুমোতে গেলে? দারুণ শীতল চোরে ঘরে যে তোমার প্রবেশ করিয়া সব ন্যায় চুরি করে।
আগে এত ব্যথা তুমি পাও, মোর অনুরোধ তোমার জীবনে অবাকিরে ভুলে যাও। কে তুমি, কে তুমি? দুলি, দুলি এলে কি দেখিতে তারে? আগুন জ্বেলেছ যে বনে, সে পরে কি দারুণ ব্যথার ভারে। আমারে লইয়া আর ভয় নাই, সরিয়া অতীত দিন, তোমার পতির গরবেরে কেউ যাবে না করিতেহীন। আসিয়াছ যদি জনমের শোধ, দাঁড়াও সামনে মোর, হই তব রূপ দেখিতে দেখিতে হাকি হয়ে যাক ঘোর। সুজন, সুজন এ কি বলো তুমি? অভাগিরে মনে করি তোমার সোনার জীবনের দেবে, কেন বা ব্যথায় ভরি। ঘরে ফিরে যাও, দেখিয়া শুনিয়া করগে নতুন বিয়া, আবার সাজাও নতুন কুটির তাহারে পক্ষে নিয়া। দুলি, দুলি আমি পায়ে পড়ি তব, বাঁচিব কতক্ষণ? মোরে দয়া করো, ব্যথা দিয়ে আর বিদ্ধ করো না কোমন। সুজন, সুজন শোনো মোর কথা, আজিকে বুঝেছি সার, দুইজন মোরা বাঁচিয়া থাকিলে নিজ তার নাহি কার। আমি যদি মরি আমারে ভুলিতে সহজ হইবে তব, আর সে মরণে এ জীবনে আমি সবচেয়ে সুখী হব। নিজের সঙ্গে অনেক বুঝিয়া পারিলাম না কো, আর বুঝিলাম আর সাধ্য নাহি কো এ জীবন বহিবার। যাইবার কালে এই কথা শুধু বলে যাই তব কাছে, যে দুলিরে তুমি জানিয়াছো আজ তাহা ছাড়া আরো আছে, একই দুলি যার জীবনের প্রতি নিঃশ্বাসটুকু হয়, চির বিরহিয়া স্বজনেরে তার সরিতেছে নিরালায়। কি কথা শোনালে ওগো দুলি, বলো বলো দেখি আর বার। জীবন যেন আজ জুড়াইয়া গেল, সাধ হয় বাঁচিবার। হাজো হাজো দুলি তার স্বজনের ছাড়া কাহারও নাহি জানে, স্বজন তাহার ঘরে বাহিরে, দেহে মনে আর প্রাণে। হায় হায় দুলি, এই কথা কেন আগে বলো নাই মোরে? তাহলে হয়তো বাঁচিতাম ভবে আরো কিছুদিন, তবে আমি আমি যে খেয়েছি আপনার হাতে বিষলক্ষের বড়ি, শিয়রে আমার ফিরিয়াছি আসি মরণ পারের তরি। সুজন, সুজন কি কথা শোনালে পরাণের সখা, কি কথা শোনালে হায়! কি দোষ পাইয়া বিষের সায়ক আনিতে পরাণটার? কোথায় কোথায় সেই বিষলক্ষের বড়ি? এই এই তো, এই তো পেয়েছি। তুমি যদি, তুমি যদি আজ চলিলে বন্ধু, আমারে সঙ্গে নাও, জনমের মতো ছেড়ে চলে যাই এই ধরনীর গাও, সাক্ষী থাকিও চন্দ্র সূর্য আর যত দেবগণ, জনমের মতো চলে যাই মোরা, লয়ে ব্যথা ক্রন্দন। জসিমুদ্দিন রচিত স্বজন বাদিয়ার ঘাট নাটকের অভিনয় শুনলেন। অভিনয়াংশে নায়েব মশাই, খান আনিসুজ্জামান মানিক, গদাই মোড়ল কাজী রফিক, নিতাই ধোপা, মতিউর রহমান জসিম, বিন্দু নাপিত, মোশতাক হাসান সত্তার পিনু, মুন্সী সাহেব নসু, ছমির লেঠেল মোহাম্মদ কুতুবুদ্দিন, ছদন লেঠেল জিল্লুর রহমান জন, বদরুদ্দিন রটি আহমেদ,
নিজাম ঢালি, মুসলেউদ্দিন রুমু, দুলির স্বামী রাগিবউদ্দিন, দুলির ননদী নূরজাহান খান দীপু, দুলি মোহাম্মদী খানম খুকু, সজন আবু মোহাম্মদ মুরতাইশ কোচি। সঙ্গীতাংশে মীর নজমুল হক নিজু ও নিয়তি ভূঁইয়া, সম্পাদনায় কাজী জাকির হাসান, নির্দেশনা ও পরিবেশনায় পদাতিক নাট্য সংসদ।